রবীন্দ্রনাথের জন্মদিনের সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। বর্তমানে লকডাউন সবাই জানো তো, সেই অর্থে আমি বাড়ি থেকে বসেই রবীন্দ্রনাথের জন্মদিনটাকে পালন করার চেষ্টা করছি এবং এটা আমার অনেক দিনের ইচ্ছা বলা চলে। কর্ণপন্থী সংবাদ পাঠ করব এটা চেষ্টা করছি মাত্র, দৃষ্টতা মাত্র, তার জন্য ক্ষমা চেয়ে নিচ্ছি। কর্ণপন্থী সংবাদ রবীন্দ্রনাথ ঠাকুর। কর্ণ পূর্ণ জাহ্নবীর তীরে সন্ধ্যা সবিতা, বন্ধনায় আচিরত কর্ণ নাম যা, অধিরত সুতপুত্র রাধা গর্ভজাত, সেই আমি কহ মোরে তুমি কেহ মাত। বৎস তোর জীবনের প্রথম প্রভাতে পরিচয় করায়েছি তোরে বিশ্ব সাথে, সেই আমি আসিয়াছি ছাড়ি সর্বলাজ, তোরে দিতে আপনার পরিচয় আজ। কর্ণ দেবী তব নয়ন নত নেত্র কর্ণ সংপাতে, চিত্ত বিগলিত মোর সূর্য কর খাতে, শৈল তুষারের মতো তব কণ্ঠস্বর, যেন পূর্ব জন্ম হতে পশেই কর্ণ পর, জাগাইয়াছে অপূর্ব বেদনা কক মোরে, জন্ম মোর বাধা আছে কি রহস্য ডোরে, তোমার সাথে হে অপরিচিতা। ধৈর্য ধর ওরে বৎস ক্ষণকাল, দেব দিবাকর আগে যাক অস্তা চলে, সন্ধ্যার তিমির আসুক নিবিড় হয়ে, কহি তোরে বীর কুন্তি আমি। কর্ণ তুমি কুন্তি? অর্জুন জননী? অর্জুন জননী বটে, তাই মনে করি। দেশ করিও না বৎস আজ মনে পড়ে, অস্ত্র পরীক্ষার দিন হস্তিনা নগরে তুমি ধীরে প্রবেশিলে, তরুণ কুমার রঙ্গস্থলে নক্ষত্র খচিত, পূর্বাশার প্রান্ত দেশে নবোদিত অরুণের মতো, যবনিকা অন্তরালে নারী ছিল যত, তার মধ্যে বাক্য কিনা কেশ অভাগিনী, অতৃপ্ত স্নেহ ক্ষুদার সহস্র নাগিনী, জাগায় জর্জরে বক্ষে কাহার নয়ন, তোমার সর্বাঙ্গে দিল আশিস চুম্বন। অর্জুন জননী সে যে যবে কৃপা আসি, তোমারে পিতার নাম সুধার, হাসি কইলেন রাজকুলে জন্ম নহে যার, অর্জুনের সাথে যুদ্ধ নাহি অধিকার। আরক্ত আন্ত মুখে না রহিল বাণী, দাঁড়ায় রহিলে সে লজ্জা আভাখানি, দহিল যাহার বক্ষ অগ্নিসম তেজে কে সে অভাগিনী। অর্জুন জননী সে যে পুত্র দুর্যোধন ধন্য, তখনই তোমারে অঙ্গ রাজ্য কইল অভিষেক ধন্য তরে, অশ্রু বাড়ির আসি উদ্দেশ্যে তোমারই ক্ষীরে উচ্ছ্বসিল আসি, অভিষেকের সাথে হেন কালে করি পর রঙ্গ মাঝে বসিলেন সুত অধিরথ, রঙ্গ মাঝে বসিলেন সুত অধিরথ আনন্দ বিহল, তখন সে রাজসাজে চারিদিকে কুতূহলে জনতার মাঝে, অভিষেক সিক্ত শির লোটায় চরণে, সুত বৃদ্ধে প্রণমিলা প্রীত সম্ভাষণ, ক্রূর হাস্যে পাণ্ডবের বন্ধুগণ সবে ধিক্কারিল, সেইখানে পরম গর্বে বীর বলি যে তোমারে ও বীরমণি আসিছিল, সেই আমি অর্জুন জননী। কর্ণ প্রণাম তোমার আর্য রাজমাতা তুমি, কেন গীতা একাকিনী কে যে রণভূমি, আমি পুরুষেনাপতি। কুন্তি পুত্র ভিক্ষা আছে বিফলে না ফিরি, কর্ণ ভিক্ষা মোর কাছে আপন পৌরুষ ছাড়া ধর্ম ছাড়া আর যাহা আজ্ঞা করো দিব চরণে তোমার, এসেছি তোমারে নিতে। কর্ণ কোথা লবে মোরে তৃষিত বক্ষীর মাঝে লব মাতৃক্রোরে, কর্ণ পঞ্চপুত্র ধন্য তুমি মা তুমি মা ভাগ্যবতী, আমি কুল শীলহীন ক্ষুদ্র নরপতি, মোরে কোথা দেবে স্থান, সর্ব উচ্চ ভাগে তোমার বসাবো মোর সর্বপুত্র আগে, জ্যেষ্ঠ পুত্র তুমি। কর্ণ কোন অধিকার মদে প্রবেশ করিব, সেথা সাম্রাজ্য সম্পদে বঞ্চিত হয়েছে যারা মাতৃস্নেহ ধনে, তাহাদের পূর্ণ অংশ কোন দিব কেমনে, কহমরে দূতপণে না হয় বিক্রয়, বাহুবলে নাহি হারে মাতার হৃদয়, সে যে বিধাতার দান। কুন্তি পুত্র মোর ওরে বিধাতার অধিকার লয়ে এই ক্রোরে এসেছিলি একদিন, সেই অধিকারে আয় ফিরে সগৌরবে আয় নির্বিচারে, সকল ভ্রাতার মাঝে মাতৃ অঙ্কে মম লহ আপনার স্থান। কর্ণ শুনি স্বপ্ন সম
হইতে দেবী তোমার বাণী হার অন্ধকার বেবী আছে দিক বিদিক লুপ্ত চারিধার শব্দহীন ভাগীরথী গেছ মোরে লয়ে কোন মায়াচ্ছন্ন লয়ে বিস্তৃত আলয়ে চেতনা প্রত্যুষে পুরাতন সত্য সম তব বাণী স্পর্শিতেছে মুগ্ধ চিত্ত মম অস্ফুট শৈশব কাল যেন রে আমার যেন মোর জননীর গর্ভের আধার আমারে ঘিরেছে আজি রাজমাতা ওই সত্য হোক স্বপ্ন হোক এসো স্নেহময়ী তোমার দক্ষিণ হস্ত ললাটের চিবুকে রাখো ক্ষণকাল শুনিয়াছি লোক মুখে জননীর পরিত্যক্ত আমি কতবার হেরেছি নিশিত স্বপনে জননী আমার এসেছেন ধীরে ধীরে দেখিতে আমায় কাঁদিয়া কহিতেছে তারে কাতর ব্যথায় জননী গুণ্ঠন হল দেখি তব মুখ অমনে মিলায় মূর্তি তৃষাত উচ্ছ স্বপনের ছিন্ন করি সেই স্বপ্ন আজি এসেছি কি পাণ্ডব জননী রূপে সাজি সন্ধ্যাকালে রণক্ষেত্র ভাগীরথী তীরে হ্যার দেবী পরাপরে পাণ্ডব শিবিরে জ্বলিয়াছে দীপলো এপারে অদূরে কৌরবের মন্দ রায় লক্ষ অশ্বক্ষুরে হরক শব্দ উঠিতেছে বাজিয়া কালীপ্রাতে আরম্ভ হইবে মহারানা আজ রাতে অর্জুন জননী কণ্ঠে কেন শুনিলাম আমার মাতার স্নেহ সরা মোর নাম তার মুখে কেন হেন মধুর সঙ্গীতে উঠিল বাজিয়া চিত্ত মোর আচম্বিতে পাঞ্চ পাণ্ডবের পানে ভাই বলে ধাই কুন্তি তবে চলে আয় বৎস তবে চলে আয় কর্ণ যাব মা তো চলে যাব কিন্তু সুধাব না করি সংশয় কিছু না করি ভাবনা দেবী তুমি মোর মাতা তোমার আহ্বানে অন্তরাত্মা জাগিয়াছে নাহি বাজে কানে যুদ্ধ ভেরি জয় শঙ্খ মিথ্যা মনে হয় রণ সহিংসা বীর খ্যাতি জয় পরাজয় কোথায় যাব লয়ে চলো কুন্তি ওরে পরপারে যেথা জ্বলিছে যে দীপস্তব্ধ স্কন্ধবারে পাণ্ডুর বালুকা তটে পিতা মাতৃহারা মা পাইবে চিরদিন এটা ধ্রুব তারা চিররাত্রি যবে জাগি সুন্দর উদার তোমার নয়নে দেবী কহ আর বার আমি পুত্র তব কুন্তি পুত্র মোর কর্ণ কেন তবে আমারে ফেলিয়া দিলে দূরে অগৌরবে কুলশীলহীন মাতৃহীন নেত্রহীন অন্ধ অজ্ঞাত বিশ্ব কেন চারিদিন ভাসাইয়া দিলে মোরে অবজ্ঞা শ্রুতে কেন দিলে নির্বাসন ভাতৃকুল হতে রাখিলে বিচ্ছিন্ন করে অর্জুনে আমারে তাই শিশুকাল হতে টানিছে দোহারে নিগুর অদৃশ্য পাশ হিংসার আকার দুর্নিবার আকর্ষণ মাত নিরুত্তর লজ্জা তব ভেদ করি অন্ধকার স্তর পরিষেচ করিছে মোরে সর্বাঙ্গে নীরবে মুদিয়া দিতেছে চক্ষু থাক থাক তবে কইও না তুমি কেন তুমি ত্যাজিলে আমারে বিধির প্রথম দান এ বিশ্ব সংসারে মাতৃশ্রেণ কেন দেবতার ধন আপন সন্তান হতে করে কে করিলে হরণ সে কথার দিয়ে না উত্তর কখন মোরে আজ কেন ফিরাইতে আসিয়াছ ক্রোরে কুন্তি হে বৎস ভৎসরা তোর শত বজ্র সম বিদীর্ণ করিয়া দিক এ হৃদয় মম শত খণ্ড করি ত্যাগ করেছিল তোরে সেই অভিশাপে পঞ্চপুত্র বক্ষ করে তবু মোর চিত্ত পুত্রহীন তবু খায় তোর লাগে বিশ্ব মাঝে বাহু মোর ধায় খুঁজিয়া বেড়ায় তোরে বঞ্চিত যে ছেলে তারি তরে চিত্ত মোর দীপ্ত দীপ জ্বলে আপনারে দগ্ধ করি করিছে আর কি বিশ্ব দেবতার আমি ত্যাজি তা ভাগ্য করি পেয়েছি তোমার দেখা যবে মুখে তোর একটি ফুটিনি বাণী তখন কঠোর অপরাধ করিয়াছি বৎস সেই মুখে ক্ষমা কর ক্ষমাতায় সেই ক্ষমা বুকে বৎসনাচ্ছে তেজে জালুক অনল পাপ দগ্ধ করে মন করুক কর মা তো দেহ পদধুলি দেহ পদধুলি লহ অশ্রুমোর তোরে লহ বক্ষে তুলি সে সুখ আশায় পুত্র আসি নাই দ্বারে ফিরাতে এসেছি তোরে নিজ অধিকার শত পুত্র নয় রাজার সন্তান দূর করি দিয়া বৎস সর্ব অপমান এসে চলি যেটা আছে তব পঞ্চ প্রাতা মা তো শুধু পুত্র আমি রাধাম মাতা তার আছে নাহিম অধিক পাণ্ডব পাণ্ডব থাক কৌরব কৌরব ঈর্ষা নাহি করি কর
রাজ্য আপনার বাহুবলে তরিল হো এ বৎসর উদ্ধার। দুলাবেন ধবল ব্যজন যুধিষ্ঠির, ভীম ধরিবেন ছত্র ধনঞ্জয় ভীর। সারথি হবেন রথে ধর্ম পুরোহিত, গাহিবেন বেদ মন্ত্র তুমি শত্রুজি। অখণ্ড প্রতাপে রবে বান্ধবের সনে, নিঃশান্ত পদ্মিত বাহ্য বাঁধে রত্ন সিংহাসন। কর্ণ সিংহাসন যে ফিরাল মাতৃস্নেহ পাস, তাহারে দিতেছ মাতা রাজ্যের আশ্বাস। একদিন যে সম্পদে করেছ বঞ্চিত, সে আর ফিরাই দেওয়া তব সাধ্য তুমি। মাত মোর ভ্রাতা মোর মোর রাজ্যকুল, এক মুহূর্তেই মাত করেছে নির্মূল। মোর জন্ম ক্ষণে সুত জননীরে ছলি, আজ যদি রাজনীরে মাতা বলি। রূপতি কাছে বদ্ধ আছি যে বন্ধনে, ছিন্ন করে ভাই যদি রাজ সিংহাসনে, তবে ঠিক মরে। বীর তুমি পুত্র মোর ধন্য তুমি, হায় ধর্ম এ কিছু কঠোর দণ্ড তব। সেই দিন কি জানিত ভাই, কাজিরাম যে শিশুরে ক্ষুদ্র অসহায়, যে কখন বলবীর্য লোভিকতা হতে ফিরে আসে একদিন অন্ধকার পথে। আপনার জননীর কোলের সন্তানে আপন মর্ম হতে অস্ত্র আসিয়া হানো, কি অভিশাপ কর। মা তো করিও না ভয়, কহিলাম পাণ্ডবের হইবে বিজয়। আজ এই রজনীর তিমির ফলকে প্রত্যক্ষ করি নিমাঠ নক্ষত্র আলোকে, ঘোর যুদ্ধ ফল এই শান্ত স্তব্ধপণে। অনন্ত আকাশ হতে বসিতেছে পাবনে, জয়হীন চেষ্টার সঙ্গী আশাহীন কর্মের উত্তম, হেরিতেছে শান্তিময় শূন্য পরিণাম। যে পক্ষের পরাজয় সে পক্ষ ত্যাজী মোরে করুণা আহ্বান। জয়ী হোক রাজা হোক পাণ্ডব সন্তান, আমি রব নিষ্ফলের হতাশের দলে। জন্মরাত্রে ফেলে গেছে মোরে ধরাতলে, নামহীন গৃহহীন আজিও তেমনি। আমার নির্মম চিত্তে ত্যাগ জননী, দীপ্তহীন কীর্তহীন পরাভব পরে। শুধু এই আশীর্বাদ দিয়ে যাও মোরে, জয় লাভে যশ লাভে রাজ্য লোভে, ওই বীরের সদ্গতি হতে প্রস।